যে ভাইরা আমার অনেক দিন থেকে আপনারা খুঁজতেছেন ফানি সাউন্ড ইফেক্ট কোন জায়গার থেকে নিতে হবে, কিন্তু অনেক জায়গার থেকে হয়তো নিচ্ছেন, নিয়ে খায় কিন্তু ধরা খাইছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গা দেখায় দেবো আর কি, এই জায়গার থেকে আপনারা ফানি সাউন্ড ইফেক্ট নেবেন, কখনো আপনারা কপিরাইট খাবেন না। তাই ভাই ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখুন, একটুকু স্কিপ করবেন না। একটুকু যদি স্কিপ করেন ভাই তাহলে কিন্তু ধরা খাওয়া যাবেন। হ্যাঁ, পরে কিন্তু কমেন্টে বলবেন ভাই যে আপনি তো বড় বড় লেকচার মারলেন, কিন্তু আপনার কথা শুনে আমি কিন্তু ধরা খাইছি আর কি। তো পরে কিন্তু বলবেন না স্কিপ। ভাই ভিডিওটা কিন্তু একটু লম্বা হইতে পারে আর কি, লম্বা হইলে সমস্যা নাই, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি আজকে আপনাদেরকে দেখাই দেব। প্রথমে আপনারা ইউটিউব চ্যানেলে চলে আসুন। ইউটিউব চ্যানেলে চলে আসে সার্চ বারে সার্চ লিখবেন, এখানে সার্চ করে দিবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে অনেকগুলো চলে আসছে আর কি। এখানে একটা কাজ করবেন আর কি, দেখুন এই যে জায়গাটা থ্রি কোণা যে আছে, এই থ্রি কোণাতে আপনারা চলে আসবেন আর কি। এখান থেকে আপনারা নেবেন না, কিন্তু থ্রি কোণাতে চলে আসবেন। থ্রি কোণাতে আপনি টাচ করুন। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু সার্চ ফিল্টার একটা আছে আর কি। এই সার্চ ফিল্টারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে তারপরে দেখুন এখানে কিন্তু মাঝখানে যেটা আছে ক্রিয়েটিভ কমেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন নিচে কিন্তু এখানে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। বাস এখন হয়ে গেল। এখন আপনার টেনশন নাই, টেনশন ফ্রি, আপনার কোনো স্ট্রাইক খাবেন না আর কি, কোনো কপিরাইট খাবেন না। তো এই দেখুন আচ্ছা हमको सिखा रही আছে হয়তো 2 মিনিট 3 মিনিটের যেগুলা সাউন্ড ইফেক্ট আছে এগুলো সম্পূর্ণটাই দিবেন না আর কি, অল্প অল্প করে কাটবেন আর কি। অল্প অল্প করে কেটে আপনার ভিডিওতে ভরাবেন আর কি, অসুবিধা নাই। তারপরে এই যে এখানে দেখেন মিউজিক অপশন আছে, এটা কিন্তু আপনার লাইব্রেরি আর কি, স্টুডিও লাইব্রেরি আর কি ইউটিউবের। এখানে আপনার ট্যাপ করে দিন। দেখুন আপনি কতগুলো নেবেন, কোটি কোটি আছে এখানে, এখানে কোটি কোটি অসংখ্য আছে আপনার এখানে। দেখুন এখানে এই যে এখানে দেখুন এই যে মিউজিক সাউন্ড ইফেক্ট, অসুবিধা আছে কি? দেখুন এই জায়গা থেকে আপনি নেবেন 100-র ভিতরে 100% আপনার গ্যারান্টি। এখান থেকে আপনার স্ট্রাইক খাবেন না, কপিরাইট খাবেন না আর কি। দেখুন আমি এখান থেকে এই যে সাউন্ডে গেছি আর কি, সাউন্ড দেখুন, এই যে সাউন্ডে দেখুন কতগুলা চলে আসছে আর কি, অসংখ্য চলে আসছে। এইখানে আবার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এইদিকে টানেন। টানার পরে দেখুন এখানে নিচে দেখুন এখানে এই যে থ্রি কোণা আছে আর কি, থ্রি কোণার ভিতরে আপনি টাচ করে দিন। থ্রি কোণার টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে 30 আছে, 50 আছে, 100 আছে। 100টা সিলেক্ট করে দিবেন। 100টা সিলেক্ট করে দিলেন। দেওয়ার পরে তারপরে আপনি এখান থেকে টানুন, এখান থেকে টানবেন, এখান থেকে টানুন অ্যাভেলেবেল মিউজিক। এখানে চেক করবেন, আপনারা চেক করবেন, চেক করে করে নেবেন। এখানে সব কিছু লুকিয়ে আছে আর কি। এটা কিন্তু সোনার ভান্ডার, এটা এখানে মিউজিকের ভান্ডার। একটু সার্চ করলে আপনি যে রিলেটেডের আপনার লাগে আর কি, আপনার মিউজিক লাগে, ওই রিলেটেডের পাবেন আর কি। দেখুন সাগরের ঢেউ, অনেকগুলো আছে আর কি এখানে। এই যে দেখুন এখানে সার্চ বার আছে, এই যে সার্চ বারে আপনি সার্চ করবেন। এই যেখানে সার্চ বারে সার্চ করবেন, এখানে সার্চ বারে সার্চ করবেন। আপনি যে রিলেটেড আপনার সাউন্ড ইফেক্ট লাগে সেই রিলেটেড আপনার পাবেন এখানে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন আর কি। আর যদি ভালো না লাগে তাহলে করার দরকার নাই ভাই।